আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই গরমে আপনি যদি এসি কেনার কথা ভেবে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকে আমি চলে এসেছি যমুনা ইলেকট্রনিক্সের রংপুরের শোরুমে, আর আজকে আমি আপনাদের দেখাবো যমুনা ইলেকট্রনিক্সের এসি সম্পর্কে। আজকের ভিডিওটা তৈরি করতে আমাকে সাহায্য করবেন ওয়াসিম ভাই। তো চলুন যাওয়া যাক ওয়াসিম ভাইয়ের কাছে এবং জেনে নেই আজকের ভিডিওর বিস্তারিত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ওয়াসিম আকরাম, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেড রংপুর প্লাজার আমি দায়িত্বরত ব্রাঞ্চ ম্যানেজার। আজকে আমাদের যমুনা এসির ফিচার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলুন শুরু করা যাক। শুরুতে আমি যে এসি নিয়ে কথা বলবো এটা হচ্ছে 1 টনের একটি নন ইনভার্টার এসি। এটা হচ্ছে 12 কিউসি মডেল, যেটার ফিচারগুলো আমি এখন বিস্তারিত বিবরণ দিচ্ছি। আমাদের এই নন ইনভার্টার 1 টন এসিতে আপনি যে সুবিধাগুলো পাবেন এটাতে হচ্ছে আপনার 3D কোল্ড টেকনোলজি, অর্থাৎ এই এসি আপনার রুম থেকে ঠান্ডা করতে সময় নেবে মাত্র 2.5 মিনিট। এই পদ্ধতির মাধ্যমে উচ্চ গতিতে তীব্র শীতল বায়ু প্রবাহিত হবে রুমের তাপমাত্রা আপনার কাঙ্ক্ষিত স্তরে না পৌঁছানো পর্যন্ত। এছাড়াও এটাতে রয়েছে লো স্ট্যান্ড বাই মোড 0.5 ওয়াট। লো পাওয়ার স্ট্যান্ড বাই থাকার কারণে অতিরিক্ত বিদ্যুৎ খরচ হয় না, যার ফলে বাজারে অন্যান্য সব রিসিভারের তুলনায় 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়। এছাড়াও এই এসিতে রয়েছে ট্রাই স্টেট ডিপেন্ডার। আমাদের এই নন ইনভার্টার যে এসি, এটাতে আপনি কম্প্রেসারের ওয়ারেন্টি পাচ্ছেন 5 বছর এবং এটার স্পেয়ার পার্টস পাবেন 2 বছর। ফ্রি হোম সার্ভিস এখানে আমরা দিচ্ছি 2 বছর। এছাড়াও আপনি পাচ্ছেন এখানে ফ্রি ইনস্টলেশন। এছাড়াও আপনি এই এসিটি নগদে যদি ক্রয় করেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট পাচ্ছেন 10%। আমাদের এই নন ইনভার্টার বা ইনভার্টার এসিগুলো আপনারা কিস্তিতেও ক্রয় করতে পারবেন। আমাদের এখানে ইএমআই এর মাধ্যমে আপনি 6 মান্থ 0% ইন্টারেস্টে আপনি ক্রয় করতে পারবেন। আমাদের এই 12 কিউসি মডেলের প্রাইসটা হচ্ছে 47,800। এখান থেকে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাচ্ছেন 10%, 4,780 টাকা ডিসকাউন্ট পাবেন। এই ইনভার্টারের আরেকটি মডেল আছে কিউএ মডেল, যেটার দাম হলো 46,800 টাকা। সেটার ডিসকাউন্ট পাবেন 15%, অর্থাৎ 7,020 টাকা ডিসকাউন্ট করে সেটার মূল্য আসবে 39,780 টাকা, যেটা একমাত্র ভালো কোয়ালিটি এবং সঠিক বিটিউর এসি যমুনায় দিচ্ছে 39,780 টাকায়। এছাড়াও যারা কর্পোরেট অর্থাৎ মসজিদ, মাদ্রাসা অথবা রেস্টুরেন্ট কর্পোরেটের জন্য যদি ক্রয় করতে চান আমাদের যমুনার এসিগুলো, তাহলে আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা যমুনা ইলেকট্রনিক্স, রংপুর প্লাজা, গ্র্যান্ড হোটেল মোড়, স্টেশন রোড, রংপুর। এছাড়াও আপনি ভিজিট করতে পারেন আমাদের যমুনার নিজস্ব ওয়েবসাইট www.com/e-store-jamuna.com। এবার আমরা যমুনার যে এসিটি নিয়ে কথা বলবো, এটি একটি হচ্ছে নন ইনভার্টার এসি। এটা হচ্ছে 1.5 টন। এটার মডেল হচ্ছে কিউসি মডেল। এটার ফিচার সম্পর্কে আপনাদের একটু বিস্তারিত জানাচ্ছি। এই নন ইনভার্টার এসিতে আপনি পাবেন ট্রাইসেট ডিপেন্ডার, যেটা হলো PM 2.5 ফিল্টার এবং 3-in-1, অর্থাৎ এটাতে রয়েছে ভিটামিন সি, সিলভার আয়ন, ডিজার্মিং ফিল্টার, কোল্ড প্লাজমা ফিল্টারের সমন্বয়ে যমুনা এসি নিয়ে এলো। এটা হচ্ছে ট্রাই স্টেট ডিপেন্ডার সম্বলিত এক নতুন এসি। এর ফলে এই এসিতে আপনি পাবেন 99% পিওর বাতাস। এছাড়াও এটাতে আর একটা ফিচার রয়েছে, এটা খুবই সুন্দর, সেটা হলো 4D এয়ার ফ্লো। এটা 4D এয়ার ফ্লোটা হচ্ছে আপনাদের এই এসিতে চারিদিক থেকে সমানভাবে শীতল তাপমাত্রা দিয়ে রুমকে ঠান্ডা করা যায়, ফলে কম্প্রেসারের ওপর এক্সট্রা কোনো চাপ পড়বে না। এর কারণে কম্প্রেসার দীর্ঘদিন সচল থাকবে। এটাতেও এই এসিতে আমাদের নন ইনভার্টার এসিতে 3D টেকনোলজি রয়েছে। 3D টেকনোলজি বিশিষ্ট এসি আপনার রুম থেকে ঠান্ডা করতে সময় নেবে মাত্র 2.5 মিনিট। এখন আমাদের এই নন ইনভার্টারের যে বর্তমান যে প্রাইস এমআরপি মূল্য হচ্ছে 63,800 টাকা। এটাতে আপনি পাবেন 10% ডিসকাউন্ট, যেটা 6,380 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আমাদের নন ইনভার্টার এসিতে কম্প্রেসার আমরা সেই 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং এটার যে স্পেয়ার পার্টস, খুচরা যে যন্ত্রাংশ, সেটা আমরা 2 বছরের ওয়ারেন্টি দিচ্ছি এবং ফ্রি হোম সার্ভিস পাবেন 2 বছর। এছাড়াও ইনস্টলেশন পাবেন ফ্রি। আমাদের এই নন ইনভার্টারের আরেকটি মডেল এসি রয়েছে, সেটি হচ্ছে 18K মডেল। সেটা আপনার এমআরপি প্রাইস হচ্ছে 63,800 টাকা। আমরা সেখানে স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি 9,570 টাকা। ডিসকাউন্ট দিয়ে সে এসির দাম পড়বে 54,230
টাকা এবং সেখানে আপনি ইনস্টলেশন পাবেন ফ্রি। এবার আমি পরিচয় করে দিচ্ছি আমাদের যমুনার যেটি সর্বোচ্চ 2 টনের একটি এসি। এটা হচ্ছে আমাদের যে এসি 24K, এটা একটা 2 টনের এসি এবং এই এসির যে ফিচারগুলো আছে সেগুলো আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। এই এসির ফিচারগুলো ঠিক পূর্বের এসির মতোই, 3D কুল টেকনোলজি, ইনার গ্লোভ, কপার টিপ, 4D এয়ার ফ্লো। এটার মধ্যে একটি স্পেশাল ফিচার রয়েছে, সেটা হচ্ছে এলিগেন্ট লাইটিং ডিজাইন। এলিগেন্ট লাইটিং ডিজাইন থাকার কারণে এটি ঘরের সৌন্দর্য বর্ধন করে এবং পাশাপাশি আপনাকে দিবে সঠিক পারফরমেন্সের নিশ্চয়তা। এছাড়াও ইকো মুড ব্যবহারের ফলে আরামদায়ক তাপমাত্রা নিশ্চিত করে, পাশাপাশি কম্প্রেসারের যে এক্সট্রা চাপ সেটা কম্প্রেসারের উপর পড়বে না এবং আপনার কম্প্রেসারকে দীর্ঘস্থায়ী করবে। এবং এছাড়াও নন ইনভার্টার এসির মধ্যে আমাদের যে আর একটি খুব গুরুত্বপূর্ণ ফিচার, সেটা হচ্ছে হায়ার ইইআর অর্থ হচ্ছে এনার্জি ইফিসিয়েন্ট রেট। বাজারের অন্যান্য এসির তুলনায় যমুনা এসির এনার্জি ইফিসিয়েন্ট রেট সবচেয়ে বেশি। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে অগ্নিকাণ্ড ঘটছে, এসব কথা বিবেচনা করে আমাদের যমুনা ইলেকট্রনিক্স আমাদের এসির মধ্যে যেটি সুন্দর একটি জিনিস স্থাপন করেছেন, সেটা হচ্ছে ফায়ার প্রোটেকশন ইলেকট্রনিক্স বক্স। ইলেকট্রিক্যাল বক্সটি ফায়ার বক্স প্রোটেকশন ইউজ করা হয়েছে, ফলে এক্সট্রা ফায়ার প্রোটেকশন সেফটি থাকছে। আমাদের নন ইনভার্টার এটার এসির আমাদের বর্তমান যে প্রাইসটা সেটা হচ্ছে ৭৬,৮০০ টাকা। আমাদের এখানে এই এসিতে আমরা সর্বোচ্চ যে ডিসকাউন্ট দিচ্ছি সেটা হচ্ছে 15%, সেটা হচ্ছে 11,520 টাকা। সে ডিসকাউন্ট দিয়ে এটার বর্তমান মূল্য আসবে 65,280 টাকা। এছাড়াও এটা যদি আপনি কিস্তিতে ক্রয় করেন সেটা ক্ষেত্রে ডিসকাউন্ট থাকবেই এবং প্লাস ইএমআই এর ক্ষেত্রে 0% ইন্টারেস্টে আপনি 6 মান্থে এটা ইএমআই কার্ডের মাধ্যমে গ্রহণ করতে পারবেন। এছাড়াও আপনি যদি আমাদের এই নন ইনভার্টার এসিতেও আমাদের কম্প্রেসারের আপনি ওয়ারেন্টি পাবেন 5 বছর এবং স্পেয়ার পার্টস অর্থাৎ খুচরা যন্ত্রাংশের ওয়ারেন্টি পাচ্ছেন 2 বছর এবং ফ্রি হোম সার্ভিস আফটার সেল সার্ভিস পাবেন 2 বছর এবং ইনস্টলেশন পাচ্ছেন ফ্রি। এতক্ষণ আপনাদের বিস্তারিত জানাচ্ছিলাম সেটা আমাদের নন ইনভার্টার এসিগুলো। এছাড়াও আমাদের ইনভার্টার এসিগুলো রয়েছে যেগুলো আমি জায়গার স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, সেগুলো আমাদের ইনটেক রয়েছে। এগুলোর ফিচার সম্পর্কে এবং এদের প্রাইস সম্পর্কে এবং কি আপডেট টেকনোলজি রয়েছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমাদের 1 টনের যে ইনভার্টার যে টেকনোলজির যে এসিগুলো রয়েছে, এখানে আপনি আপ টু 70% পর্যন্ত এনার্জি সেভিং করতে পারবেন। সেটা কিভাবে পারবেন? যমুনা স্মার্ট ইনভার্টার এসি টেকনোলজি খুব শক্তি সম্পন্ন। এখানে যে স্মার্ট যে ইনভার্টার ব্যবহার করা আছে সেটা শব্দহীনভাবে কাজ করে এবং নিশ্চিত করে যে আপনি এখানে 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন। এছাড়া এখানে ডিসি ইনভার্টার এসি যেটা 180 ডিগ্রি সাইন ওয়েভ কন্ট্রোলের কারণে 0.1 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নির্ভুল তাপমাত্রা নিশ্চিত করে, যার ফলে অতিরিক্ত বিদ্যুৎ বিল গুনতে আপনার কোনো ঝামেলা হয় না। আমাদের ইনভার্টার 1 টনের যে প্রাইসটা হচ্ছে সেটা হচ্ছে যেটা স্মার্ট আমাদের ইনভার্টার সেটা হচ্ছে 50,800 টাকা এবং বর্তমানে সেখানে আমাদের 10% ডিসকাউন্ট চলছে। আমাদের 1.5 টন এসিতেও আপনি পাচ্ছেন ইনভার্টার এসি। সেটা ইনভার্টার এসির আমাদের সেই ফিচারগুলো একই রকম। সেটা আমাদের 70% পর্যন্ত এনার্জি সেভিং এবং সেটাতে নতুন যে ফিচারগুলো রয়েছে হেলথ মোড। আমাদের যে ইনভার্টার 1.5 টনে এসি রয়েছে সেটা আমাদের ইনভার্টার টেকনোলজির এসির দাম হচ্ছে 70,800 এবং বর্তমানে সেটার উপরে 10% ডিসকাউন্ট রয়েছে। আমাদের 2 টন যে এসি 2 টনের ইনভার্টার যে এসি সেটার দাম হচ্ছে 86,800 টাকা। সেটাতেও আপনার 10% ডিসকাউন্ট চলছে। এছাড়া আমাদের 1 টন 1.5 টন এবং 2 টন এসির যেটা আমাদের রয়েছে হট অ্যান্ড কুল এসি, যেটা গরমের দিনে ঠান্ডা এবং ঠান্ডার দিনে গরম করে, এই এসিটাও আমাদের রয়েছে। আপনারা এছাড়াও যদি এই এসিগুলোর বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের যে নিজস্ব ওয়েবসাইট www.estore.jamuna.com এ ভিজিট করতে পারেন এবং সেখানে আপনি আমাদের বিস্তারিত প্রত্যেকটি প্রোডাক্টের বিস্তারিত ফিচার এবং ওয়ারেন্টি গ্যারান্টি এবং কত % ছাড় সবকিছু আপডেট পেতে পারেন। এছাড়াও আমাদের যমুনার ফেসবুক পেজ যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেড, সেখানেও ভিজিট করতে পারেন। অথবা আপনি যদি সরাসরি আমাদের শোরুমে এসে যদি ভিজিট করতে চান সেক্ষেত্রে আমাদের ঠিকানা হচ্ছে যমুনা প্লাজা, গ্র্যান্ড হোটেল মোড়, স্টেশন রোড, রংপুর এবং ভিডিওর নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা সেখানে ফোন করতে পারেন। আপনি আমাদের যে চলমান অফারগুলো সারা বাংলাদেশে যমুনার যে কোনো ইলেকট্রনিক্স প্লাজা থেকে আপনি ক্রয় করতে পারবেন। আমাদের যে ইনভার্টার টেকনোলজি যে এসিগুলো আছে এই ইনভার্টার টেকনোলজির ওয়ারেন্টি গ্যারান্টি আপনাদের
আমাদের নন ইনভার্টার যে এসিগুলোর থেকে একটু বেশি। আমাদের ইনভার্টার টেকনোলজির এসিগুলোতে বিদ্যুৎ সাশ্রয়ী 70% এনার্জি সেভিং করে এবং আমাদের কম্প্রেসারের ওয়ারেন্টি আমাদের 10 বছর এবং স্পেয়ার পার্টসের আমাদের ইনভার্টারের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি হচ্ছে 2 বছর এবং ফ্রি হোম সার্ভিস পাচ্ছেন 2 বছর এবং সঙ্গে ইনস্টলেশন ফ্রি থাকছে। বাজারে অন্যান্য এসির তুলনায় আপনি যমুনা এসি কেন ক্রয় করবেন? আসলে যমুনা এসি পারফেক্ট বিটিইউ নিশ্চিত করে। আমি আগে আপনাকে বিটিইউ সম্পর্কে একটু ধারণা দেই। বিটিইউ হচ্ছে 12,000 বিটিইউতে 1 টন। যমুনা পরীক্ষিত এবং 100% বিটিইউ নিশ্চিত করে। আমাদের 1 টন এসিতে আপনি 12,000 বিটিইউ পাবেন, 1 বিটিইউ কম পাবেন না, এটা যমুনা নিশ্চিত করে। এছাড়া আমাদের যে এসিগুলো রয়েছে সেগুলোর এসির মধ্যে আমাদের দেশের সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় যমুনা এসিতে রয়েছে। এছাড়াও আপনার যে 100% পারফেক্ট বিটিইউ নিশ্চিত করে, এটা পরীক্ষিত। এছাড়াও ইনভার্টার টেকনোলজি, আমরা কম্প্রেসারের ওয়ারেন্টি দিচ্ছি 10 বছর এবং আমাদের কুলিং পারফরমেন্স, হাই স্পিড কুলিং রেঞ্জ, আমাদের 2.5 মিনিটের মধ্যে রুম ঠান্ডা করে, এনার্জি সেভিংস এবং ফাস্ট কুলিং, অত্যাধুনিক প্রযুক্তির ইউভি কেয়ার যা নিশ্চিত করবে আপনাদেরকে 99% বিশুদ্ধ বাতাস। এছাড়াও যমুনা এসির মধ্যে আপনি পাবেন ভিটামিন সি ফিল্টারের কারণে যে ত্বকের আমাদের যে স্বাভাবিক আর্দ্রতা এটা বজায় রাখবে, যার ফলে আপনার ত্বক থাকবে সতেজ ও সুরক্ষিত। এছাড়াও আমরা দিচ্ছি আপনাদের ফ্রি ইনস্টলেশন, সহজ কিস্তির সুবিধা এবং ইএমআই এর 0% ইন্টারেস্টে 6 মান্থ ইএমআই সিস্টেমে 0% ইন্টারেস্টে আমরা সুবিধা দিচ্ছি। দীর্ঘ সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আরও যদি যমুনার এসি অথবা অন্যান্য প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাদের যমুনার যে নিজস্ব ওয়েবসাইট www.estorejamuna.com ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস লিমিটেড। এছাড়াও যদি আপনি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে, তারপরে আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা গ্র্যান্ড হোটেল মোড়, স্টেশন রোড, রংপুর। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, যমুনার সঙ্গী থাকেন। আল্লাহ হাফিজ।